হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে টপিক সেটি হচ্ছে একটি ড্রিল মেশিন তৈরি। তো কম টাকার ভিতরে এই ড্রিল মেশিনটি আমি তৈরি করে দেখাচ্ছি। এটি সুইচের সকেট, আমি 3টি সকেট নিয়েছি, একটি সুইচ, আর এটি আমি ড্রিল বিট নিয়ে এসেছি। এটি সুইচের সকেটের মাপে কিনে এনেছি, আপনারাও সুইচের সকেটের মাপে কিনে আনবেন। তো দেখবেন যেটি ম্যাচিং হয় সেটি কিনে নিয়ে আসবেন। লুজও না, মানে টাইট হলে ভালো হয়, কিন্তু লুজ আনা যাবে না। ওকে। আর আমার এই ভিডিওটি একটু আগে করে আমি ভয়েস পরে দিচ্ছি, কথার সাথে কাজের সাথে নাও মিলতে পারে। তো আপনারা ভিডিওতে যেভাবে কাজ করতেছি আপনারা সেভাবে দেখে নেবেন। তো এই যে যেভাবে দেখতেছেন যে 3টি সকেট একই সিস্টেমে ঢুকিয়ে নেবেন আপনারা। তো আমি এটি একবার বানিয়েছিলাম, তো মোটামুটি ওয়ার্কার ভালোই করে, কাজ ভালোই হয়। তো আমি তার জন্য এই ভিডিওটি আপনাদের শেয়ার করতেছি। এখানে আমি চাইছিলাম যে একটি লাট এই পাশে দেই, কিন্তু সেক্ষেত্রে আমার ইয়াটি মানে খারাপ দেখায়। তো আমি 3টি এক সাইডে লাট সিস্টেম করে নিলাম। যাই হোক, আপনারা 3টি এভাবে করে লাট দিয়ে ভালো মতো আটকিয়ে নেবেন, যাতে ঝালাই করার সময় নড়াচড়া না করে। তো 3টা চাপাচাপি করে টাইট দিয়ে নেবেন। আর আমার ভিডিও করার লোক কিন্তু না, আমি স্টোনে বাজিয়ে ভিডিও করি, তার জন্য ভিডিও করতে দেরি হয়। জাস্ট আমি আটকে আটকে এখানে কাজ করতে পারতেছি না, যা হচ্ছে আপনাদের সব সামনেই। তো আমি এখানে একটি প্লাস দিয়ে চেপে ধরবো, যাতে ঝালাই করার সময় নড়াচড়া না করতে পারে। আর অবশ্যই আপনারা ঝাল তাতাটি ভালো করে হিট হতে দিবেন আগে, প্রচুর পরিমাণে হিট হতে হবে, নাহলে কিন্তু এটি ঝালাই নেবে না। আর যখন সুইচের সকেটগুলো নেবেন তখন অবশ্যই পেতলের সকেটগুলো নেওয়ার চেষ্টা করবেন। পেতলের সকেটগুলো অনেক শক্তিশালী হয় আর জ্বালাই করতে ভালো হয়। তো আমার এই সাইড জ্বালা হয়ে গেল সুন্দরভাবে। তো দেখেন, আমি এই সাইডে একটু জ্বালাই দিয়ে নেব। এটি এখানে একটু ঠান্ডা হতে দিলাম, ঠান্ডা হয়ে নিক। আর এটি হচ্ছে আমার মোটর। তো এই মোটরটি সাধারণত তো যারা যে ট্রাক পিকআপের ড্রাইভাররা ফ্যান ইউজ করে, সেই ফ্যানের ভিতরে এই মোটরগুলো পাওয়া যায়, এবং কি আপনারা মার্কেট থেকেও কিনতে পারবেন। কিন্তু এই মোটরগুলো ওরকম ধরনের ফ্যানে বেশিরভাগ ব্যবহার হয়। আপনারা চাইলে ক্রয় করতে পারেন যে কোনো ফ্যানের দোকান থেকে, ইলেকট্রিকের দোকান থেকে। জাস্ট এটি আমি ফ্যানের থেকে সংগ্রহ করছি। আর এটির দাম বেশি না, 80 থেকে 100 টাকার ভিতরে নিবে আপনাদের কাছে, এর বেশি দিবেন না। এটি এখনো গরম আছে। আমি এখন 3টি লাঠি খুলে নেব। এটি একটু সাইডে রেখে দেই। আমার যে সুইচ মোটরটি আছে, মোটরের কানেকশনগুলো আগে করব, পরে এটির কাজ করব। তো দেখেন, এখানে কিন্তু আমি সুইচ লাগিয়েছি 3 পার একটি সুইচ। এটি আপনারা 2 পার সুইচ নেবেন, সেক্ষেত্রে
সংযোগ করতে ভালো হবে, সুবিধা হবে। আর সুইচ কীভাবে সংযোগ করতে হয় সেটা আমরা মোটামুটি কম বেশি সবাই জানি। একটি তার কাটে দুটি মাথা হয়, আর দুটি সিগন্যাল কিন্তু আমাদের সুইচের দুই সিগন্যালে লাগিয়ে দিলেই হয়ে যায়। ওকে, তো যারা নতুন তারা এই স্কিপ করে যেতে পারেন, আর যারা যারা পুরাতন তারা স্কিপ করে যেতে পারেন, আর যারা নতুন তো পুরো ভিডিও দেখেন, নইলে আবার মিস করে যাবেন যে যারা এটা কীভাবে দিলাম। ঠিক আছে, আমার লাল সাইড থেকে কিন্তু আমরা হলুদ তার দিয়ে সুইচ লাগিয়ে দিয়েছি এক প্রান্ত, আর এবার সামনে একটি লাল তারই লাগিয়ে নিচ্ছি। আমাদের পজিটিভ সাইডের কানেকশন মোটামুটি ওকে। তো এই সুইচের কিন্তু এক পাশে পজিটিভ চিহ্ন দেওয়া থাকে, একটি প্লাস চিহ্ন, তো সেটি দেখে আপনারা চিনতে পারবেন। আবার অনেক মোটর নাও থাকতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, উল্টাপাল্টা হলে মোটর কাটে না, আপনারা তার উল্টাপাল্টা করে লাগিয়ে নেওয়া হয়ে যাবে। আমার নেগেটিভ তার থেকে সাদা তার দিলাম, আর এটি আমার জাপানি ড্রিল চক, যেটি আমরা বাংলাদেশে তৈরি করলাম। যাই মজা করতেছি আপনাদের সাথে। তো এই দেখেন একটি সকেটের পুরাপুরি এবং কি মাঝের সকেটে হাফ, আবার ড্রিল বিটটি আছে সেটির একটি সকেট পুরাপুরি ওই সকেটের হাফ, তার মানে মোটরের মাথা আর ড্রিল বিটের মাথা দুটি একটি সকেটের ভিতরে থাকে। তো আশা করি বুঝতে পারছেন। তো আর এটি আপনারা খুব শক্তভাবে টাইট দিয়ে নেবেন। একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে টাইট দিয়ে নিচ্ছি, এটি ভালোভাবেই কিন্তু আটকাতে হবে। আর এটি আমার 12 ভোল্ট ব্যাটারি, যেটি পুরাতন মোবাইল থেকে সংগ্রহ করে আমি 3টি ব্যাটারি দিয়ে একটি 12 ভোল্টের ব্যাটারি বানিয়েছি। তো এই ব্যাটারি কীভাবে বানাতে হয় সেটি আপনাদের সাথে শেয়ার করবো কিছুদিনের মধ্যে। তো এটি আমার কানেকশন, এখান দিয়ে 12 ভোল্ট ইনপুট হয় এবং আউট হয়। তো আমি এখান থেকে কোনো আউট নিচ্ছি। তো এখানে আমি ব্যবহার করার জন্য একটি পিসি নিয়ে আসলাম, পিসি না, মাদারবোর্ড, যে পুরাতন টিভি থাকে, এটি এই কম্পিউটারের যে পাওয়ার সাপ্লাই সেটির পাওয়ার সাপ্লাই, কম্পিউটারের পাওয়ার সাপ্লাই নিয়ে এসেছি। তো কম্পিউটারের পাওয়ার সাপ্লাই কিন্তু প্রচুর পরিমাণে শক্ত হয়ে থাকে, যা আমরা জানি একটি কাঠের তুলনায় তার চেয়েও বেশি শক্ত। তো আমার ড্রিল মেশিনটি কিন্তু কাজ করতেছে, দেখতে পাচ্ছি। আমি এটি ছিদ্র করে দেখি আমার ড্রিল মেশিনটি কীরকম কাজ করতে পারে। আমরা এখানে একটি ছিদ্র করব, দেখুন এখানে একটি ছিদ্র করতে দেখাচ্ছে আপনাদের। কিন্তু অলরেডি একটি ছিদ্র হয়ে গেল, আর একটি ছিদ্র করে দেখাচ্ছে আপনাদের। আর এটা কিন্তু বেশি লোড করলে আটকা যেতে পারে, সমস্যা নেই, আপনারা একটু তুলে নিয়ে আবার আস্তে আস্তে বসাবেন, হয়ে যাবে। কিন্তু আমাদের সেই রকম শক্তিশালী ড্রিল মেশিন নয় যে লোহা পোড়া করতে পারবেন। তো এটা দিয়ে একটি প্লেন সিট আর এ ধরনের পিসি এবং কি কার্ড আছে, কাঠ পোড়া করতে পারবেন। প্লেন সিট বলতে যেই টিনগুলো আমাদের ঘর বাড়িতে যে টিনগুলো ব্যবহার করি সেরকম ধরনের টিন, এটি দিয়ে মোটামুটি পোড়া হয়। আমি এটি করে দেখেছি আগে, আমি এটি দিয়ে আগে কাজ করছি। সো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটিতে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।